वेलकम माय ন্যাচারাল নেচার ব্লগ মে সবাইকে স্বাগত করি। আজকে 2023 বিপত্তারিণী পুজোর ব্যাপারে কিছু আপনাদের কাছে বলার জন্য এসেছি। 2023 বিপত্তারিণী পুজো কবে হচ্ছে? 2023 বিপত্তারিণী পুজো 24 জুন শনিবার এবং 27 জুন মঙ্গলবারে পড়েছে। এই পুজো হিন্দু ধর্মে মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্যে করা হয়। সংসারের সব বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে। দেবী দুর্গার সংকটনাশিনীর একটি রূপ মা বিপত্তারিণী। হিন্দু ধর্মে বিপত্তারিণীর ব্রত গুরুত্ব অনেক। আষাঢ় মাসে রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলিতেই বিপত্তারিণী ব্রত পালন করা হয়। বিশ্বাস অনুযায়ী ভক্তি মনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। যেমন বলেছি, এই বছর বিপত্তারিণী পুজো 24 জুন শনিবার এবং 27 জুন মঙ্গলবার পড়ছে। হিন্দু এই বিপত্তারিণী পুজোর কিছু নিয়ম আছে। কি করে পুজো করবেন তার পুরো লিস্ট আছে, ব্যাপার আছে। এই পুজোর কিছু একটু বিশেষ নিয়ম আছে। এই পুজোতে একটা বিশেষ নিয়ম হলো সব কিছু 13টা করে উৎসর্গ করতে হয় দেবীকে। ঘট, আম্রপল্লব, শীষ সহ ডাব, একটি নৈবেদ্য, 13টি গিটের দেওয়া লাল সুতো, সঙ্গে 13টি দুর্বা বাঁধা থাকুক, যাতে 13 রকমের ফুল, 13 রকমের ফল, 13টা গাছি লাল সুতো, 13টি দুর্বা, 13টি পান ও 13টি সুপারি থাকে এই পুজোর যে সামগ্রীর মধ্যে। আসুন এবার জানি বিপত্তারিণী পুজোর নিয়ম। পূর্ব দিনে একবেলা নিরামিষ আহার করতে হবে। রাতে লুচি পরোটা খেতে হয়। কোনো পোড়া খাবার যেমন রুটি খাওয়া চলবে না। ব্রতের দিনে 13টি ফল দিয়ে পুজো দিতে হবে। এই 13টি ফল দেওয়ার অর্থ 12 মাস 12টা ফল, আর সংসারে এক ঝামেলা নিয়ে একটি ফল। এরপরে কিছু মিষ্টি দিয়ে মাকে পুজো দিতে হবে। পুজো দেওয়ার পর মায়ের ব্রত কথা কোনো অঞ্জলি দিতে হবে। ব্রতের দিনে পূজার প্রসাদ খেয়ে দিনে রাত্রে ফল ও মিষ্টি খাওয়ার নিয়ম আছে। পুজো হয়ে গেলে ঠাকুরের পায়ে অর্পণ করা 13টি গিটের দেওয়া লাল সুতো হাতে বেঁধে নিতে হয়। এই লাল সুতো মেয়েদের বাঁ ও ছেলেদের ডান হাতে পরতে হয়। এটি অন্তত 3 দিন হাতেই রাখার নিয়ম আছে। এই হলো বিপত্তারিণী পুজোর নিয়ম। 2023 বিপত্তারিণী পুজো, আবার বলছি, 24 জুন 2023 আর 27 জুন 2023 পড়ছে। আশা করি আপনাদের এই ভিডিওটা কিছু কাজে আসতে পারে। তাই জন্যে আপনাদের কাছে, সবাইকার কাছে অনুরোধ আছে, এই ভিডিওটা দেখার পর আপনারা নিশ্চয় নিজেদের মতামত জানাবেন কেমন লাগলো, যাতে আমি আরও ভালো ভিডিও আনতে পারি আর আপনাদের কিছু আমার ভিডিও দেখে শুনে কিছু লাভ হতে পারে। তার আগে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, এর অনুরোধ রইল। ধন্যবাদ।